হাই গাইস, দিস ইজ চৈতালি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কানেক্ট টু দ্য নেচার। আজকে আমরা আবার একটা নতুন জায়গায় যাচ্ছি আর সেটা আপনাদের দেখাবো। দেখে হয়তো আপনাদের খুবই ভালো লাগবে, তা আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আমরা এখন চলেছি ঋষিকেশের উদ্দেশ্যে। আর ঋষিকেশে গিয়ে সেখানে তো আপনারা জানেন লক্ষ্মণঝুলা, রামঝুলা সব রয়েছে, সেগুলো আমরা দেখাবো আর আমাদের সাথে আপনারাও উপভোগ করুন।